সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নদীমাতৃক দেশ হয় এদেশের সর্বত্র জালের মতো ছড়িয়ে ছিটে আছে এই নদীগুলা, এবং মানুষের সাথে এই নদীর সম্পর্ক সুনিবিড়। এবং এই নদীতে জেলেরা নৌকা দিয়ে মাছ ধরে এবং তাদের জীবিকা নির্বাহ করে, অর্থাৎ আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। এজন্য মাছ ধরার অন্যতম একটি বাহন হচ্ছে নৌকা। এবং বাংলাদেশে রয়েছে বিভিন্ন প্রজাতির নৌকা, যা আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি পঞ্চঘাটি নৌকা। আবার এরপরে আরেকটি নৌকা আছে যেটা হচ্ছে ঢালাই নৌকা, এবং এই নৌকাটি হচ্ছে লক্ষ্মী বিলাসী নৌকা। এবং পরে আরো আমরা নৌকা দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে সিলেটি নৌকা। উপরে আরেকটা নৌকা দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে সাপুরিয়া নৌকা। হ্যাঁ, এবং পরে আরো নৌকা আরো দুইটা দেখা যাচ্ছে, যেমন হচ্ছে পানসি নৌকা। উপরে আরেকটি নৌকা রয়েছে, যে নৌকাটির নাম হচ্ছে, আমাদের ডিসপ্লেটা আসছে না, পরে আমরা চলে যাই। এই নৌকাটির নাম হচ্ছে বাছাই নৌকা। আচ্ছা, উপরে আমাদের আরেকটি নৌকা রয়েছে, উপরে দেখা যাচ্ছে একটা পাখির আকৃতি সুন্দর। আচ্ছা, এই নৌকার নাম হচ্ছে বাজরা নৌকা। পরে আরেকটি নৌকা হচ্ছে বড় নৌকা। পরের নৌকা যেটা রয়েছে সেটা হচ্ছে কোষা নৌকা, অনেক সুন্দর দেখতে সবগুলাই। এবং এগুলো হচ্ছে বনু নৌকা, এবং এটা হচ্ছে জং নৌকা। আচ্ছা, এবং উপরে আরেকটি নৌকা রয়েছে। আবার চলে যাবো আমরা পরের ডিসপ্লেতে। উপরে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা নৌকা হচ্ছে বেশি নৌকা। পরে আরেকটি নৌকা হচ্ছে সাঙ্গোরা নৌকা। এবং আরেকটি নৌকা দেখতে পাচ্ছি, এটা ট্রলারের মতো বড় সাম্পান নৌকা, এবং এটা হচ্ছে বাড়কি নৌকা। এবং পরে ডিসপ্লেতে আবার আমরা দেখতে পাচ্ছি বালামি নৌকা। আচ্ছা, অনেক সুন্দর। পরের ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি বেদি নৌকা, এবং পরের ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি খেয়া নৌকা। আচ্ছা, পরেরটা আমরা চলে যাই। পরেরটা দেখতে পাচ্ছি সাম্পান আকৃতির যে নৌকাটা রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে জৈনপুরী নাকি, যে যাই হোক, এটা নৌকা খাসি নৌকা। আচ্ছা, এটা হচ্ছে বিলাসী নৌকা। যাই হোক, এটা বিলাসীর মতো দেখতে, খুব সুন্দর, চমৎকার, খুব সুন্দর লাগছে দেখতে। পরে এই নৌকাটার নাম হচ্ছে বাছারি নৌকা। আচ্ছা, পরে আমরা উপরে আরেকটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছি আরেকটা নৌকা। এই নৌকাটা তো অনেক সুন্দর, এটা হচ্ছে ময়ূর পাখি নৌকা, অনেক সুন্দর দেখতে। পরে আরেকটি নৌকা উপরে যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইচ নৌকা, অর্থাৎ আমরা যে নৌকা দিয়ে নৌকা বাইচ হয় সেই নৌকা। এটা হচ্ছে ইটা নৌকা। আচ্ছা, এটা ঘরের মতো ঘরাকৃতির নৌকা, এটা হচ্ছে বজ্রা নৌকা। আচ্ছা, পরে উপরে আরেকটি নৌকা হচ্ছে এটা চঙ্গ নৌকা। এবং পরে আমরা অন্য ডিসপ্লেতে যাচ্ছি, দেখো অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনে হচ্ছে একবারে পুরোপুরি প্রাকৃতিক, ন্যাচারাল, কিন্তু আসলে এগুলো ন্যাচারাল নয়। এগুলো ডিসপ্লের ভিতর করা রয়েছে, মানে বিভিন্ন ধরনের নৌকা তৈরি করা হয়েছে। তবে এই নৌকাগুলো সত্য, তবে পিছনে যে ছবিগুলো রয়েছে এগুলো আর্ট করা, অনেক সুন্দর লাগছে।